আসসালামু আলাইকুম। আজকে আলুর মিসলে নিয়ে আসছে একটা বই, বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড এস্টিমেটিং ম্যানুয়াল। এটা দ্বিতীয় সংস্করণ 2023 অক্টোবরের, এবং এই বইটা লিখেছেন পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার মশিউর রহমান। তো এই বইটা আলুর মিসিলের পরিবেশক, যদি আলুর মিসিলের ঠিকানা একটু বলি, দেখেন জিলানি মার্কেট, নীলক্ষেত, এবং আলুর মিসিলের ওয়েবসাইট www.alurmisil.com এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এই বইটাতে যা যা আছে একটু দেখেন। এই বইটাতে যা যা পাবেন, এখানে যদি আমরা বলি বিল্ডিং কনস্ট্রাকশন মালামালের গুণাগুণ বৈশিষ্ট্য, কোন ধরনের মিস্ত্রি বা লোক নিয়োগ করবেন কনস্ট্রাকশনের কাজের জন্য, এবং বিভিন্ন ধরনের কাঠামোর সুপারভিশন এবং কাজের প্রসিডিউরগুলো এখানে দেওয়া আছে, যেমন ফাউন্ডেশন, কলাম, বিম, ছাদ, সিঁড়ি, ইটের গাঁথনি, এইসব কাজগুলার, এই যেমন রং, প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল ওয়্যারিং ইত্যাদি কাজগুলার এখানে প্রসিডিউর এবং সুপারভিশন দেওয়া আছে। এবং একটা বিল্ডিংয়ের ডিটেল এস্টিমেশন, মানে ফার্স্ট টু লাস্ট ডিটেল এস্টিমেশন, যেটা এক্সেলে আপনারা কীভাবে করবেন এভাবে দেওয়া আছে। এবং লেটেস্টের যে ড্যাব 2022-এর, এটা ফার ক্যালকুলেশন এখানে দেওয়া আছে। এবং বিএসটিআই কর্তৃক মালামাল পরীক্ষা এবং বিভিন্ন ভাইবার প্রশ্ন এখানে দেওয়া আছে। আর যাদের জন্য বইটা এখানে লেখা আছে, যে যারা ভাইবা দিবেন চাকরির জন্য, সরকারি কিংবা বেসরকারি, বিএসসি হোক বা ডিপ্লোমা হোক, এবং বিভিন্ন নির্মাণ কাজের জন্য, যারা বিএসসি ইঞ্জিনিয়ার সদ্য পাশ করেছি কিংবা বিএসসি কাজের সাথে জড়িত বিভিন্ন সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান, এবং যারা ডিপ্লোমা পাশ করেছি বা পড়ারত অবস্থায় আছি, তারা এই বইটা কাজের সংগ্রহে রাখতে পারেন তাদের সিভিল ইঞ্জিনিয়ারিং কেরিয়ার গড়ার জন্য। এবং এই বইটা যেহেতু একজন বিএসসি ইঞ্জিনিয়ার লিখেছেন, তো এই জন্য পুঙ্খানুপুঙ্খভাবে খুব সুন্দরভাবে উপস্থাপন করা আছে সাইট সুপারভিশন এবং ওয়ার্কগুলা। এখানে সূচিপত্র একটু দেখাই, দেখেন সিভিল ইঞ্জিনিয়ারিং অধ্যায়ে সিভিল ইঞ্জিনিয়ারিং যে কাজসমূহ বা কী কী কাজ করে থাকে, দুই ম্যাটেরিয়ালের যেমন সিমেন্ট, তারপর দেখেন ইট, অ্যাগ্রিগেট, তারপরে এনফোর্সমেন্ট বা রড, পানি, অ্যাডমিক্সার, কাঠ, চুন, যেগুলো আমরা কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল বলে থাকি, কাঠ, সদৃশ্য সামগ্রী, টাইলস, মোজাইক, পেইন্ট, রং, থাই অ্যালুমিনিয়াম, কাঁচ, জমি নির্বাচন ও ক্রয়, ইমারত নির্মাণ ও বিধিমালাটাও এখানে পাবেন। এখানে ফারাক ক্যালকুলেশন কীভাবে করবেন দেয়া আছে, এবং বিল্ডিং কনস্ট্রাকশনের পরিকল্পনা এবং বাজেট। সয়েল টেস্ট এখানে দেওয়া আছে, দেখেন সয়েল টেস্ট, সাথে স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট কীভাবে করবেন এবং প্রসিডিউরগুলো এখানে দেওয়া আছে, এবং ট্রাইজেল টেস্ট কীভাবে করবেন, স্থাপত্য নকশা, তারপর দেন ভূমিকম্প সহনশীল কাঠামো, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, ডিজাইন, লেআউট, মাটি কাটার কাজ, পাইল ক্যাপ এবং বিভিন্ন টাইপের টেস্ট কীভাবে করবেন দেওয়া আছে। কলামের প্রকারভেদ, বিম, ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি, সেপটিক ট্যাঙ্কি, তারপর সিঁড়ি, মেঝে বা ছাদ, শাটারিং, মশলা বা মিক্স ডিজাইন, ইটের গাঁথনি, প্লাম্বিং, সিমেন্টের কাজ, হাউজ ওয়ারিং, কিউরিং, ফলস সিলিং, রিটেনিং ওয়াল, কনক্রিটের বিভিন্ন টেস্ট, সিলিন্ডার টেস্ট বা স্লাম টেস্ট এখানে উল্লেখ করা আছে খুব সুন্দরভাবে। রেক্টিফিটিং ওয়ার্ক বা শোর বা আন্ডার পাইনিং ওয়ার্ক, ড্যাব 2022। তারপর পিডাব্লিউডি রেট শিডিউল অনুযায়ী একটু দর ক্যালকুলেশন কীভাবে করবেন এবং লেবার বা মিস্ত্রি খরচ কীভাবে করবেন এখানে দেওয়া আছে। এবং একটা ফুল বিল্ডিংয়ের এস্টিমেশন, যেমন অধ্যায় 59-এ দেওয়া আছে। নমুনা বিল্ডিংয়ে এখানে একটা দেওয়া আছে, বিল্ডিং ডিজাইন, তারপর মাটি কাটা, ঢালাই পরিমাণ, রডের পরিমাপ সব দেওয়া আছে, দেয়ালের পরিমাপ, প্লাস্টারের পরিমাপ, টাইলসের পরিমাপ, সেফটি ট্যাঙ্কের ডিজাইন, তারপরে এবং জীবন বিদ্যমান একটা সিভি এবং ভাইবার সমূহ। যদি আমরা একটু ভিতরে দেখাই, দেখেন বইটার অংশ। আর এস্টিমেশনের অংশটা যদি একটু দেখাই লাস্টের দিকে, বিল্ডিং প্ল্যান অনুযায়ী ফুল এস্টিমেশন এই বইটাতে পাবেন। তো আজই দেরি না করে আলুর মিসেলের ওয়েবসাইট এবং আলুর মিসেল ফেসবুক পেজ ভিজিট করুন, এবং আমাদের সব জিলানি মার্কেটের দোতলা, নীলক্ষেতে। তো দেরি না করে আজই আমাদের ওয়েবসাইট এবং পেজ ভিজিট করে বইটা সংগ্রহ করতে পারেন এবং সংগ্রহ রাখতে পারেন, এবং আপনাদের যাদের পরিচিত জন আছে তাদেরকে বইটা সাজেস্ট করতে পারেন সংগ্রহ রাখার জন্য। যেহেতু এটা বিএসসি ইঞ্জিনিয়ারের লেখা, সে অবশ্যই
সুন্দর করে উপস্থাপন করেছেন, যিনি বর্তমানে পিডব্লিউডিতে কর্মরত আছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।